হ্যালো বন্ধুরা, আজকে গাজরের হালুয়ার একটা রেসিপি নিয়ে চলে এলাম। শীতকালে গাজরের হালুয়া ছাড়া ঠিক জমে না, কি তাই তো? আমি ফার্স্ট টাইম গাজরের হালুয়া নিজের হাতে বানালাম। এটা আমি আমার বান্ধবীদের জন্য বানিয়েছিলাম। তো সবার ফার্স্টে কড়াইয়ে ঘি গরম করে এই গ্রেট করা গাজরগুলোকে দিয়ে দিলাম। তারপরে অনেকক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। যখন একদম ভাজা হয়ে পরিমাণটা একটু কমে এলো, তখন অ্যাড করে দিলাম অনেকটা পরিমাণে দুধ অ্যাড করার পর আবার অনেকক্ষণ ভালোভাবে নাড়লাম। ভালোভাবে নাড়ার পর দিলাম চিনি, যে যেমন তার মিষ্টি অনুযায়ী চিনিটা দেবে। তারপরে কিছু এলাচ আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই এলাচটাকে দিয়ে দিলাম। আর সাথে দিলাম কিছুটা আমুল দুধ, এতে টেস্টটাও ভালো হয় আর একটা গাঢ় গাঢ় ভাব আসে। এরপর উপর থেকে কিশমিশ ছড়িয়ে দিলাম, তোমাদের কাছে কাজু থাকলে সেটাও ছড়িয়ে দেবো। তারপর একটা জায়গায় সার্ভ করে ওপর থেকে আরও একটু কিশমিশ দিয়ে গার্নিশিং করে নিলাম। হ্যালো, টাটা।